থ্রি রাইফেল ইন্ট্রোডাকশন। এই মুহূর্তে এই খেলনাটার অনেক দরকার, যেহেতু ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলছে। এই যুদ্ধের প্রতিটি দেশে দেশে এখন ছোটদের রিয়াক্সেল হয়, কেউ রাশিয়ার পক্ষে সাপোর্ট করে, কেউ ইউক্রেনের পক্ষে সাপোর্ট করে। আমিও মনে মনে কারো না কারো পক্ষে সাপোর্ট করি, বলা যাবে না। এটা একটি লেজারযুক্ত শটগান, ছোটদের জন্য অনেক জনপ্রিয় খেলনা। বাচ্চাদের হাতে একটি বন্দুক তুলে দিলে আর কিছু লাগে না। বাংলাদেশি প্রাইস 200 হতে 250 টাকার মধ্যে এটা পাওয়া যায় মার্কেটে। আমাদের নিজস্ব স্পোর্টস শোরুম। আমি প্রতিদিন নতুন নতুন স্পোর্টস আইটেম নিয়ে আসবো, বাংলা, চায়না, ইন্ডিয়ান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। উৎসাহ বাড়াইলে আমরা পাশে থাকবো অল টাইম। এটা লেজারযুক্ত, লেজারের ব্যাটারি শেষ হয়ে গেলে আপনি ঘড়ির ব্যাটারি লাগিয়ে দিতে পারেন। এটা হলো ওয়াটার গান, সম্পূর্ণটাতে ওয়াটার, একবারে ওয়াটার ফুল ওয়াটার ভরে সারাদিন খেলতে পারবে। যেহেতু গুলিটা রিক্সের, পানি ওয়াটারটা কিন্তু রিক্স হয় না। এটাও বাংলাদেশি পণ্য, বিডি প্রাইস 150 টাকার মতো পড়ে। এটাও জনপ্রিয় একটি খেলনা, নিউ কালেকশনের নিউ আইটেম, নিউ ডিজাইন। দেখতে অনেক সুন্দর, কালার 3-4টা কালার হয়, সবুজ, ব্লু, গ্রিন, কমলা। এটা হলো একটি রাবার বুলেট শটগান। এটাও অনেক জনপ্রিয় একটি সুন্দর খেলনা, 8-10 বছরের বাচ্চাদের জন্য অনেক জনপ্রিয় খেলনা। যারা গাড়ি, বেকু এগুলো পছন্দ করে না, তাদের জন্য এই খেলনাগুলো অনেক সুন্দর। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আনবক্সিং টেক্স টয়েস, প্রতিদিন আমাদের নতুন আইটেমের, নতুন ডিজাইনের স্পোর্টস আইটেম থাকবে। লাইক দিবেন। ছোটদের খেলনা সব সময়ের জন্য থাকবে। প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল।